এটা কি মেশিন, গরমে পাখা নাকি? এটা হচ্ছে ঢালাই করার পর ঢালাইটাকে নেট সিমেন্ট করার যে মেশিন, এটা হচ্ছে সেই মেশিন। এই মেশিনটা দিয়ে ঢালাই করার পর যে নিট সিমেন্টটা আগে পাটা মেরে করা হতো, সেই পাটাটা মারা লাগবে না। এটা অটোমেটিক পেট্রোল দ্বারা ইঞ্জিন আছে, পেট্রোলের ইঞ্জিন দ্বারা এটা ঘুরতে থাকবে। আর যেটা পাটা মেরে যে কাজটা হতো সেই কাজটা এই মেশিনের দ্বারাই হবে। এর ফলে লেবার যে কস্টিং ছিল সেই কস্টিংটা কমে যাবে, আর টাইমও অনেক তাড়াতাড়ি এই মেশিনটা দ্বারা কাজ করা যাবে। তো এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদেরকে ফোন করে মেশিন সম্বন্ধে জানতে পারেন। আর মেশিনটা যদি দেখতে হয় আপনারা আমাদের দোকানে আসতে পারেন। দোকানের নাম রয়েছে উষা হার্ডওয়্যার স্টোর। আমাদের অ্যাড্রেস বহরমপুর, মধুপুর, জামতলা। মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনারা এসে এই মেশিনটি দেখতে পারেন, বা মেশিন সম্বন্ধে যদি জানার থাকে তো মেশিনটা সম্বন্ধে আপনারা কিন্তু জানতে পারেন।